নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর পেট ব্লগ থেকে। তো আজকে রোববারের বাজার, তো চলে এসেছি আবার গ্যালাক্সিতে একটা নতুন জব নিয়ে। তো চলো দেখি আমাদের কিছু জব আপডেট দিতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে নিন। চকলেট আছে আর 25শে ডিসেম্বরের অফার আছে। তো অফারটা কি শুনি একটু? দামের অফার, চকলেট কালার ল্যাব, ব্ল্যাক ল্যাব। চকলেট তো এমনি খুব রেয়ার কুকুর পাওয়া যায় না, 14-15 নিচে মার্কেটের রেট নেই, আমার কাছে দাম 12। 12 আর ব্ল্যাকটা? ব্ল্যাকটা বলুন, এদিকে এগিয়ে আসুন। ব্ল্যাক 10 এগিয়ে আসুন। Husky Labrador দাম কেমন আছে? দাম কেমন আছে? 12 চকলেট ল্যাব 12 কম আছে, ওখানে গিয়ে ওখান থেকে কম আছে। আজকে 48 ভালোভাবে বলেছি। আপনাকে তো বললাম যে দাদা এদিকে আসুন। ঠিক আছে, এত কথা কি ছোট করে কালচার কম বেশি পারবে না, আমরা একদম লোকাল ছেলে কালচার কম। মেল বাচ্চা আছে, কালচার কম মেল পাপি, একটা ভ্যাকসিন দেওয়া আছে ডিএসপিডিআই। এটা কত বয়স? কালচার কম মেল ফার্স্ট ভ্যাকসিন ডান 62, ভালো হেলদি লাগছে। 62 ডেজ বয়স, কালচার কম বেশি পারবে না, আর একটু পারবে। মেল বাচ্চা, একটা ভ্যাকসিন দেওয়া আছে ডিএসপিডিআই। এটা কালারটা কি দাঁড়াবে? ফার্স্ট ভ্যাকসিন ডান লাইট গোল্ডেন। কতটা বাড়বে? তাও কতটা বাড়বে? আর দুটার ছোট দাম কেমন? অলরেডি 2 মাসের উপরে বয়স। আচ্ছা একবার নাম্বার বলে দাও। 9330191323। মাঝে মাঝে এসে খাতে কি চাচ্ছে তো? ও মাসি কি চাচ্ছে? হাতে নেবেন। इधर ले बॉडी वो देखिए बदन में है कि ना देख लीजिए, उसके बाद ये बोलिए। ये कौन सा दिखा है? नाभि तो है ना? नाभि है, वो भी ना है, तो बदन में कुछ है ही नहीं। अब देखिए ना इसको, पांच मुंह देखिए, मुंह देखना पड़ता है। ऊपर देखिए बढ़िया से आगे देखिए। কেউ দেখিয়েছে রসগোল্লা, তাকে তুলে দিচ্ছে, আর মুখে কিছু নেই, সেগুলো ইউটিউব তুলে দিচ্ছে। যারা ভালো ভালো বাচ্চা নিয়ে আসছে তাদের হয়ে যাচ্ছে গন্ডগোল। তো বেশি বক বক করে দিচ্ছে, সেটাকে তোমার হাইলাইট করে দিচ্ছে। আচ্ছা কোয়ালিটি দেখে ইউটিউব করলে ভালো লাগে, উল্টো ওয়ার্ল্ডটাকে দেখি ইউটিউব করে কোনো লাভ নেই। তো বাচ্চা দেখো 5 पैसा लैब पर 10 भाग तालाबो ना कहूँ। এটা ক্লিয়ার আছে নাকি? ক্লিয়ার मार्केट में ऐसा ग्लेज वाला बच्चा देखो। Labrador 35 days old, 35 days old, फुल्ली डिवॉर्मिंग किया हुआ, क्वालिटी खूब सुंदर। प्राइस কত রে কত গো? কত? 10.5 price 10,500, দাম তো লাগে, তো কম বেশি হবে। both male female both available। 500 only। আমি একরকম বলবো, কাস্টমার একটা রিকোয়েস্ট রাখতে হবে। না না, এটা চেষ্টা করি যতটা পারি না, কাস্টমারকে এটা বলে দিতে হয়। কেন বলো তো, অনেকে ভাবে কি ঠিক দাম কম। হাটে কোনো ফিক্স রেট বলে কিছু না। তো শুনে নিলে তোমরা দাম উঁচু নিচু হয়ে যাবে। তো তোমরা যারা নেওয়ার আসো, বাকিটার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো দাদার নাম্বার দেওয়াই থাকবে ডেসক্রিপশনে। তো চলো নেক্সট কি আছে দেখে নিই। এটা সুন্দর বিগেল, This is Beagle puppy। তো ব্রিগেলের কোয়ালিটি খুবই সুন্দর। ব্রিগেল দেখতে পাচ্ছ, এটা মেল না ফিমেল? ফিমেল মেল বাচ্চা। Female puppy। ব্রিগেল রয়েছে, কোয়ালিটি খুবই সুন্দর। আগে বয়সটা বলো। তো এই 40 days old। 40 days এজ, মাত্র 40 দিন বয়স রয়েছে বাচ্চা। প্রাইস কত টাকা? What is the price tag? লাটের দাম হচ্ছে 17,000 টাকা পার পিস। Price 17,000 रुपया। তো দাম নেগোশিয়েবল হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে। क्वालिटी देख ही सकते हैं, बहुत बढ़िया দাম নিয়ে क्वालिटी কোনো অসুবিধা নেই। 40 কোয়ালিটি दिन দেখতে हमारा। পাচ্ছ তোমরা, যথেষ্ট সুন্দর কোয়ালিটি রয়েছে বাচ্চা। স্যাময়েড। তো স্যাময়েড রয়েছে, देख सकते हैं, good quality samoyed। স্যাময়েডের কোয়ালিটি সত্যি খুব সুন্দর কোয়ালিটি স্যাময়েড। Male female both available। তো কোয়ালিটি নিয়ে খুব একটা বলার কিছু নেই, কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ, এক্সিলেন্ট কোয়ালিটি রয়েছে স্যাময়েড।
কাটিং দেখলে भैया टमाटर बॉयज को तो আচ্ছা 40 days old আমার লাকিটা 40 days age, গরমকালে নাকি সামার রাখা 40 days age। প্রবলেম। এখান का वेदर 40 days age। लास्ट क्या बोल रहे हेलो তো এটা প্রাইস কি রেখেছে সামারটা? 6.5 6.5 আর 7। এটা লোমের কোট Samoyed। মোটামুটি বড় লোম হবে না? 6000 লোমের কোট দেখতেই পাচ্ছ অনেক বড় German লোমের Spitz রয়েছে। 6500 40 दिन बॉय फिर से 40 days age। Samoyed তো নাম্বারটা একটু একবার বলো দাও। German Spitz 3050 বাকিদের নাম্বার তোমরা নিয়ে নিও। এসে তোমরা কন্ট্যাক্ট করে নিও যদি তোমাদের বাচ্চাগুলো পছন্দ হয়ে থাকে। তো এখন হচ্ছে এটা লাকিদা স্পেশাল। তো দেখতেই পাচ্ছ ব্লু আইস সাইবেরিয়ান হাস্কি। very beautiful ব্লু আইস হাস্কি না? Siberian Blue eyes, Siberian husky। blue eyes এটা ছোট, বয়সটা কম মনে হচ্ছে না? বয়সটা কি হবে? 38 दिन बॉय 38 days old 38 days ফিমেল বাচ্চা। 38 দিন বয়স হচ্ছে মাত্র। Female তো puppy। বাচ্চার কোয়ালিটি এবং গ্রোথ দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর কোয়ালিটি এবং গ্রোথ রয়েছে বাচ্চার। blue eyes একেবারে ব্লু আইস সাইবেরিয়ান হাস্কি মেল বাচ্চা। এইটা প্রাইসটা প্রাইসটা কি রেখেছে? 32। 30 প্রাইস 32000 পার পিস 32,000 দেখতে পাচ্ছ লাকিদের কাছে। কোয়ালিটি এক্সিলেন্ট কোয়ালিটি, মাত্র 32,000 টাকা পার পিস। লাকিদা কেউ ছাড়বে না, তোমরা একবারই দেখাবা, সেকেন্ড বার আর দেখাবে না, কেউ ছাড়বে না। German Shepherd তো দেখতে পাচ্ছ Good quality। জিএইচডি লাকিদের কাছে সিঙ্গেল কোটের জার্মান শেপার্ড। কালার কোয়ালিটি খুবই সুন্দর। বয়সটা বলে দাও। 45 days old। 45 days old জিএইচডি। German তো Shepherd তোমরা GHD, অনেকে 45 days old। জিএইচডি দেখবে, তো দেখে নাও এটা কি পেয়ার আছে? লাকিদের both স্পেশাল male জিএইচডি। female both available এখানে মেল রয়েছে Male, আর female दोनों मिल খাঁচায় जाएगा। ফিমেল রয়েছে লাকিদের কাছে। ওই কেজের মধ্যে ফিমেল রয়েছে। प्राइस 12.5 টাকা দাম। 12,500 টাকা। Quality of 12,500 बढ़िया quality है। পার পিস। 12,500 দেখতে পাচ্ছ, মাত্র प्राइस 12,500 টাকা। 12,500 মাত্র 12,500 টাকা তোমরা পেয়ে যেতে পারো এই জিএসডিটা। তো থ্যাংক ইউ লাকিদা। আমি ঘরোয়া খাবারটা অভ্যাস করে গেছি। হ্যাঁ সকালবেলাটা হচ্ছে ওই রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টারটা, হ্যাঁ সেরা মার্কেটিং না, রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার একবার খাই এইটুকু। কাঁচকলা বিনস আমি জানি আমার ঘরে আছে চিকেন দিয়ে সুপ করে দিই। কিন্তু পেডিকে না দিয়ে দুধ রুটি খাওয়াই হ্যাঁ, হ্যাঁ, আরো ভালো। আমাদের। একদম। আমি ওইটা ঘরে আজকে বয়স হয়েছে আপনার 49 আজকে। এইটা নেবো এটা